সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকে আমরা যে স্থানে এসেছি, ঝিনাইদহ জেলার মহেশপুর থানা পুরন্দপুর নামক একটি গ্রামে আব্দুল জব্বার ভাইয়ের এই প্রান্তিক খামারের একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমরা এলাকার বাসীর কাছ থেকে জানতে পারি যে আসলে আব্দুল জব্বার ভাই তিনটি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়েই উনি ওনার এই প্রান্তিক এই ছাগলের খামারটি গড়ে তোলেন। তো উনি বেশিরভাগই শুনছি যে উনি চড়ায়ে কোনো প্রকার খাবারের খরচ নাই বললেই চলে, উনি এইভাবেই উনি এই ছাগলটা পালন করে থাকেন। তো এই বিষয় নিয়ে আমরা একটু আব্দুল জব্বার ভাইয়ের কাছ থেকে একটু একটা বিস্তারিত ধারণা নেওয়ার চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই সেই আব্দুল জব্বার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আচ্ছা, তো আমাদের দর্শক উদ্দেশ্যে যদি আপনার নামটা একটু বলতেন। আমার নাম আব্দুল জব্বার। তো জব্বার ভাই, আমরা তো দেখতে পাচ্ছি বেশ কিছু ছাগল আপনি মাঠে চড়াচ্ছেন। তো এগুলো সব ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল নাকি? ভালো জাতের ছাগল, সব দেশি জাত। তো কয়টা ছাগল আছে আপনার এখানে? 14টা আছে। মা ছাগল আছে কয়টা? 5টা আছে। 5টা ছাগল আছে। আচ্ছা, আর বাকিগুলা সব খাসি ছাগল? বাকিগুলো খাসি আছে, ওর বাচ্চা পাটি আছে, ওগুলা কোনো দাড়ি হয়নি। মানে বাচ্চা হচ্ছে আপনার 5টা? বাচ্চা আছে 5টার বাচ্চা আছে। কয়টা করে বাচ্চা হয়? 2টো হয়, 3টো হয়, আবার গড়ে 2টো করে ধরতে হবে। 2টো করে? তাহলে আপনি 10টা করে আপনার 10টা করে হয়। তাহলে বছরে ছাগল কয়বার বাচ্চা দিয়ে থাকে? 2বার হয়। দুবার। তাহলে আপনার এভারেজ যদি ধরা হয় 10টা করে, তাহলে বছরে আপনি 20টা ছাগল পাচ্ছেন। তো এই ছাগলগুলো আপনি সব তো আর আপনি রাখেন না? সব রাখা হয় না, তো ওই বিক্রি করে দেওয়া হয়, বা বড় হয়ে গেলে সে আনা হলে একটু বিক্রি করে দেন। কেমন হয় আপনার ছাগলের বাচ্চা হওয়ার পরে কয় মাসে আপনি ছাগলগুলো বিক্রি করে থাকেন? এই 4 থেকে 5 মাস পরেই বেচা যাবে। মানে দুধ ছেড়ে দেওয়ার পর? ছাড়ান দেওয়ার পর পর। তো কেমন দাম হয় এই ছাগল বাচ্চা? ছাড়ান 5,000, পাটি খাসি মিলিয়ে 5,000 করে পাওয়া যায় এই হিসাবে। ছাগল আপনার যেহেতু 14টা ছাগল, তো খাদ্যের পিছনে মানে ছাগলের পিছনে আপনার খরচটা কেমন হয় খাদ্যের পিছনে? খরচে আমাদের তো বর্তমান এমন কিছুই নাই, মাঠে খেয়েই, মাঠে রাখলেই যথেষ্ট। মানে ঘরে কোনো ধরনের খাবার দেন না? ঘরে খাবার দেখা যাচ্ছে মেঘলা পাতলা হলে দিতে হয়, ওই সকল বিজলি কেটে দিতে হয়, গমের ভুসি। মানে বৃষ্টি যখন যখন একটানা দেখাচ্ছে 5 দিন কি 6 দিন বর্ষা ধরে থাকে, তখন আসলে একটু কি সমস্যা সৃষ্টি হয় কিনা? সমস্যা বলতে ওই যে গাছের ডালপালা দিতে হয়, ভুসি দিতে হয়, সানি কেটে দিতে হয়, ওইগুলো দিলেই ও খাওয়ার ইয়ের হয়। তবে মাঠে খালি ভালো থাকে। মাঠে খেলে আপনার ছাগল ভালো থাকে? ভালো থাকে। তাহলে আপনার মানে খরচ এক হিসেবে নাই বললেই চলে? হিসাবে খরচ আসলেই নাই, মানে মাঠে খাওয়াতে পারলে খরচে নাই, একজন যথেষ্ট ওর চর্চা করে নিয়ে বেড়াবে। এইভাবে ছাগল পালন করলে কি আসলে এটা কি লাভজনক? আসলে লাভজনক। তো ছাগল যেহেতু আপনি পুষছেন, তো কি কোনো ধরনের নতুন কোনো ধরনের রোগ আপনি কখনো দেখছেন কিনা? নতুন রোগ বলতে এক এক সময় এই বর্ষার সময় আসলে নাক দিয়ে পোটা বেরোয়, এটা সেটা হয়, তো চিকিৎসা করলে সেরে যায়। এমন পরিস্থিতির সৃষ্টি হয় মাঝে মধ্যে? মাঠে রাখলে খুব একটা রোগ হয় না, কিন্তু বাড়ি রাখলে ওই সমস্যা হয় মেঘলা বাদলা হলে। তো এই ছাগল পালন করতে যে আসলে কোনো ধরনের ব্যতিক্রম ধর্মী কোনো ধরনের আপনি রোগের লক্ষণ পেয়েছেন কিনা, যে আসলে যে ধরনের রোগ সচরাচর দেখা যায় না? ওই যে ঠান্ডা লাগে মেঘলা পাতলা হলে নাক দিয়ে পোটা ধরে, ওটা সাধারণত ডাক্তার দিয়ে চিকিৎসা করলে ওটা ঠিক হয়ে যায়। এই ধরনের রোগগুলো আপনি পেয়েছেন যে এই ছাগল পালন করতে? এই বেশিরভাগই শীতকালে বা ঠান্ডা লাগলেই ছাগলের এটাই হয়, আর সাধারণ চিকিৎসা দিলেই ওটা সে ঠিক হয়ে যায়। তো আপনি ছাগল যখন পালন করছিলেন, তো কয়টা দিয়ে শুরু করছিলেন? 3টে দিয়ে, তিনটে মা ছাগল আর কি। তো তখনকার সময় এটা এই 3টা ছাগলের দাম কত পড়ছিল? 3টা ছাগলের তখনকার সময় ওই 5,000 টাকার বাচ্চা কিনা, 5,000 টাকা দিয়ে 3টে। এই ছাগল পালন করছেন কয় বছর হয়েছে এটা? তো 2 বছর আছে। 2 বছর। তো এই ছাগল আপনার যেহেতু আপনি দীর্ঘ সময় ধরে এই ছাগল পালন করে আসছেন, তো এই ছাগলের কি ধরনের বাসস্থান হওয়া উচিত বলে আপনি মনে করেন? যে ওর রাখার জায়গা আছে, গইলে এক কোলে মাচা করা আছে বাঁশের চালি দিয়ে, আর এক কোলে নিচেই থাকে,
যার যেখানে ভালো লাগে সে সেখানে ওঠে ওঠে, উপরেও কেউ থাকে, কেউ নিচেও থাকে। এই জন্য মানে ঠান্ডা মাটিতে যার ভালো না লাগে সে ওই মাচার উপর উঠে যাবে। মাটি থেকে উপরে থাকে। হ্যাঁ, ধাপ মেরে উঠতে পারে এমন ভাবে উঁচু করা, 1 হাত মাচা করা। তো আমি জানতে চাবো যে এই যে মাচাটা করলেন, এই মাচাটা করার কি কারণ? কেউ ঠান্ডা লাগলে ঠান্ডাই সয় না, কেউ মাথার উপরে সয়, মানে মারামারিও করে অনেক সময়। কেউ উপরে গিয়ে থাকলে আর এর পালে না, আবার কেউ নিচে ওখানে মারছে এখানে চলে আসলো। এই জন্য আবার ওই যে সোনা কাদা করে, অনেক সময় ঠান্ডাই সয় না, ওই যে মাথার উপর গিয়ে পড়ে, উপরে থাকে। তো আমরা আরেকটু জানতে চাবো আপনার কাছে যে আসলে এই ছাগল পালনের পাশাপাশি আপনি কি করে থাকেন? চাষবাস করা হয়, মুগির চাষ আছে, করিলাম 2 বিঘে। ওই যে ভুসি রাখা আছে, ওটা ছাগলে খাবে। ওই মেঘলা পাতলা ঠান্ডা শীতের সময়, কুয়ার সময় ছাগল বের করা যায় না, তখন ওই ভুসি খাবে। তারপরে ধানের ওই বিজলি কেটে দিলি খাবে, ওই গমের ভুসি দিয়ে মাইকে দিলি খাবে। অনেক সময় মেঘলায় মাঠে নিয়ে যাওয়া যায় না, বর্ষা হলি তখন খাওয়াই। আপনি তখন ওই দিয়ে থাকেন এদের? ওইগুলো খাতে দেওয়া হবে ওই যখন মানে ফাঁকাই মাঠে না নিয়ে যাওয়া যাবে, ওই সময়ের জন্য ওইগুলো। আর যখন মাঠে নিয়ে যাওয়া গেলে আর ওর কিছুই দেওয়া হবে না, মাঠেই খাবে। মাঠের খাবার দিয়ে ওদের চলে যায়? মাঠের খাবারই ওদের চলবে। তো আপনার মতে যারা বেকার আছে, যারা কোনো কাজই নাই, হয়তো এরকম গ্রাম বাংলায় এরকম অনেক বেকার আছে যাদের কোনো কাজ নাই, এমন তো অনেক মানুষ আমরা দেখতে পাই। তো তারা যদি এই ধরনের ছাগল পালন করে, তারা কি এই ছাগল পালনের মাধ্যমে তাদের কি বেকারত্ব দূর করা সম্ভব বলে আপনি মনে করেন? ভালোভাবে পারবে যদি ছাগল, যে সময় দিতে হবে ছাগল রাখা। বেকার হয়ে থাকলে তো ছাগল রাখলে হবে নাই, এতে ছাগল রাখতে পারলে তাতে ইনকাম হবে। তো কয়টা দিয়ে শুরু করলে ভালো হয় আপনার মতে? গোড়া 5 দিলে ভালো হবে, দেখা যাচ্ছে তাড়াতাড়ি তার ছাগল এক বাচ্চা হলেই 8-10টা হয়ে যাবে। খুব অল্প সময়ে এর সংখ্যাটা বেড়ে যাবে। একটু তার বেশি পুষলি সেই জন্য তাড়াতাড়ি বেশি হয়ে যাবে তার। ভাই, আমরা শেষ আরেকটা প্রশ্ন আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে ছাগল পালন করছেন, তো এটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? আরো বড় করবো, এটা নিয়ে বেশি করবো, বেশি করলে লাভ বেশি হবে। আরো সামনের দিকে আরো এটা বড় পরিসরে বেশি করলে 5টায় যদি 10টা হয়, তাহলে 10টায় তো 20টা হবে। আর সময় তো সেই একই জন যাচ্ছে হে রাখতে, তাহলে লাভ বেশি হবে না? 5টার জায়গায় 10টা থাকলে 20টা হবে। 6 মাস পর পর 20টা ছাগল বেচা মানে বহুত কিছু। আর বছরে 20-40টা ছাগল বেচা যাবে, তাহলে লাভ তো বেশিই হবে। সময় তো একই যাচ্ছে, 10টার সাথেও যা যাচ্ছে, 20টার সাথেও তাই যাবে। এটা আপনার ভবিষ্যতে এটা আরো বড় পরিকল্পনা। তো জব্বার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এই অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করলেন। আপনি ভালো থাকবেন। ধন্যবাদ, আপনার ভালো থাকেন। দর্শক, আজ এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোনো নতুন প্রতিবেদনে। এখন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।